মিঠু, কাকু, কাকি। তো গাইস কথাগুলো কিন্তু সব কিছুই বলতে পারে। তো এখন ভিডিও করতেছি, তো এখন কাহিনী করতেছি, কিন্তু ও কিন্তু সব কথাই বলতে পারে। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার কাছে একটা টিয়া পাখি রয়েছে, এটা কিন্তু অলরেডি কথা বলতে পারে। আর সবাই কিন্তু কথা বলা টিয়া পাখি খুঁজছেন। তো আমার শখের টিয়া পাখি যেটা আমার ঘাড়ে থাকে, এই যে কথা বলা, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। একেবারে কথা বলা টিয়া পাখিটা আমি আপনি বিক্রি করে দেবো। মিঠু, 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 মিঠু। দেখতে পাচ্ছেন গাইস কথা বলছে, মিঠু, মিঠু, মিঠু। পুরোপুরি টেম, এটাকে হাত দিলে কামড়াবে না। কথা বলো, কথা বলো মিঠু, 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 মিঠু। কথা বল, মিঠু, মিঠু, মিঠু। দেখেছেন গাইস কথা বলছে কিন্তু। কাকু, কাকি। কথা বলতে হবে, ভিডিও চলছে না, এখন কথা বলতে হবে। মিঠু, মিঠু, মিঠু। তো গাইজ এই পাখিটা আপনারা পেয়ে যাবেন একেবারে অল্প দামে। যারা পাখিটা নিতে চান নিশ্চয়ই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এই দেখছেন গা ফুলে যাচ্ছে, ঠিক আছে? এমনি বড়দের দেখলে ভয় পাই না, বাচ্চাদের দেখলে ভয় পাই। আর আমি কথা বলে আপনাদেরকে দেখাচ্ছি, এই পাখিটার দাম পড়বে ফিক্সড প্রাইস 8,000 টাকা। যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের সকল জেলাতে পাঠানোর ব্যবস্থা আছে, কিন্তু গাড়ি ভাড়া আপনাদেরকে দিতে হবে। আর যারা যশোর জেলার ভিতরে এসে নিবেন, তো পাখিটা আশা করি তাদের দেওয়া যাবে, ঠিক আছে? ভাই, যা এটা যা, আমি আলাদা। মিটু, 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 কাকু, মিটু, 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 কাকু, মিটু, মিটু, কাকু, মিটু।